আসসালামু আলাইকুম। আমি শাহাদাত আছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখাবো ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ, আর জানাবো বর্তমানের বাজার মূল্য কত আছে। চলুন দেখে নেওয়া যাক ভীষণের ফ্রিজগুলো, বিভিন্ন মডেল, বিভিন্ন দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। আমি এখন আপনাদেরকে ফ্রিজের যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ভীষণ 305 লিটার। ভীষণের সবচাইতে বড় ফ্রিজ, এবং কি এই ফ্রিজটার দেখেন উপর সাইডটা হচ্ছে ডিপে কিন্তু হিউজ পরিমাণ একটা জায়গা। আর ডিপের দেখেন ড্রয়ারটা যদি দেখি আমরা, ড্রয়ারটাতেও কিন্তু দুটা র্যাক করা আছে। এখানে কিন্তু আমরা ইজিলি অনেক কিছুই রাখতে পারবো। হ্যাঁ, বিভিন্ন খাবারের বোতল অথবা আদার্স অন্যান্য অনেক কিছু রাখা যাবে। আর এটার হচ্ছে নিচের সাইডটা হবে নর্মাল। নিচের সাইডটা নর্মাল, তো নর্মালেও যথেষ্ট জায়গা আছে। আর দেখুন নর্মালের ডোরে আছে হচ্ছে অনেকগুলা র্যাক। এখানে ডিম রাখা যাবে, পানির বোতল রাখা যাবে, বিভিন্ন ধরনের শাকসবজি খাবার দাবার রাখা যাবে। আর এটার বর্তমান বাজার মূল্য আছে 42,200 টাকা। 42,200 টাকা এর প্রাইস আছে। তো আর এটাতে হচ্ছে আপনি পাবেন 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সার্ভিসিংয়ের জন্য আদার্স পার্টস হচ্ছে 3 বছর হোম সার্ভিস পাবেন। আর এটাতে দেখেন 100% কপার কন্ডেন্সার, তারপর হচ্ছে হাই এফিসিয়েন্সি কম্প্রেসর, ইনপুট পাওয়ার লেভেল হচ্ছে 90 থেকে 95 ওয়াট, একদমই কম। এটার জন্য আপনার বিদ্যুৎ খরচ হবে একদম সর্বনিম্ন বিদ্যুৎ খরচ। আর এটাতে হচ্ছে আপনার ইনভার্টার করা আছে, প্লাস হচ্ছে আপ টু 40% এনার্জি সেভিং। আর যে জিনিসটা দেখেন ওইটার ভোল্টেজ রেঞ্জ আছে 120 থেকে 260। এই জন্য হচ্ছে আমাদের কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না, বিদ্যুৎ আপ ডাউন করলেও কোনো ধরনের সমস্যা হবে না। রুট সার্টিফাইড থার্মোস্ট্যাট আছে, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, হায়ার ফুমিং ডেন্সিটি, ফাস্ট ফ্রিজিং, অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। আর নেট ভলিউম আছে 305 লিটার। তো এটা হচ্ছে আমাদের 305 লিটার ফ্রিজ। আর এরপরে যে ফ্রিজটা আছে সেটা হচ্ছে 262 লিটার। 262 লিটার ব্লু কালার, হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার ব্লু পানি। তো 262 লিটার ফ্রিজটার উপর সাইডটা হবে ডিপ। উপর সাইডটা ডিপ আছে, হ্যাঁ, ডিপে 4টা র্যাক আছে। আর এটার নিচে হবে নর্মাল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নর্মাল নিচের সাইডটা, অনেক বড় জায়গা। আর দেখেন দূরেও যথেষ্ট জায়গা দেওয়া আছে, এটাতেও অনেক খারাপ খাবার দাবার রাখা যাবে। আর এরপর যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে 252 লিটার। খুবই সুন্দর একটা ডিজাইন, 3D। তো 252 লিটার। আর 252 লিটার এটা ফ্রিজের প্রাইস পড়বে হচ্ছে 36,300 টাকা। আর 252 লিটার ফ্রিজটা উপর সাইডটা হবে নর্মালে হচ্ছে ডোরে ওই যে র্যাক করা আছে, আর একটা ড্রয়ার আছে বাস। আর এটার নিচের সাইডটা হবে ডিপটাও কিন্তু অনেক জায়গা, হ্যাঁ, 4টা ড্রয়ার আছে, অনেক বড় বড়। তো চাইলে আমরা যদি ট্রাই করি ড্রয়ার খুলেও ব্যবহার করা যাবে, র্যাকও দেওয়া আছে সাথে। আর এটাতে আইস একদমই কম হয়, ড্রয়ারের ভিতরে কোনো আইস হয় না।
প্লাস হচ্ছে আদার্স সাইডে একটু আইস হবে, যেটা আপনি খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এবং কি দেখেন সুন্দর লক সিস্টেম করা আছে। হ্যাঁ, আমরা চাইলে অনেক সময় বাচ্চারা বিভিন্ন সময় ফ্রিজ খুলে খাবার দাবার বের করে বা ঠান্ডা পানি খায়, সেজন্য বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, চাইলে আমরা তাদের জন্য লক করেও রাখতে পারবো। আমি আপনাদেরকে এখন যে মডেলটা দেখাবো সেটাও 252 লিটার। এটা কিন্তু একদম মিরর, এই যে একদম সম্পূর্ণ চেহারা দেখা যাচ্ছে। 252 লিটার এটাও। তো 252 লিটার এর আগেও দেখলাম আমরা যে উপরের সাইডটা হবে নর্মাল, আর নিচের সাইডটা ডিপ। এবং কি ভিশনের প্রত্যেকটা ফ্রিজই বিদ্যুৎ সাশ্রয়ী, খুব সীমিত বিদ্যুৎ। এক মাসে সর্বোচ্চ 100 টাকা থেকে 120 টাকার মতো বিদ্যুৎ খরচ হবে। আর 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর হচ্ছে আপনার সার্ভিসের জন্য আদার্স পার্টস আছে 3 বছর। আর এটার প্রাইস পড়বে 36,300 টাকা। আর এরপরে যে মডেলটা আছে সেটা হচ্ছে ভিশন 240 লিটার। তো 240 লিটার ফ্রিজটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক। আর এটাতে 3-4টা ফুল আছে। তো এটাতে যদি আমরা ভিতরে দেখি তাহলে এটা হচ্ছে উপরের সাইডটা আছে ডিপে 4টা র্যাক। আর নিচের সাইডটাতে আছে হচ্ছে নর্মালেও একটা ড্রয়ার প্লাস 3টা র্যাক আছে। এখানে কিন্তু আমরা চাইলে অনেক জিনিসই রাখতে পারবো। আর দূরেও দেখতে পাচ্ছেন 3টা র্যাক আছে, এখানে পানির বোতল বা অনেক ধরনের জিনিসপত্র রাখা যাবে। আর এরপরের যে মডেলটা আছে আমাদের, এটা হচ্ছে 240-এর প্রাইস পড়বে 34,500 টাকা। 34,500 টাকা। আর এরপরের যে মডেলটা দেখবো আমরা সেটা হচ্ছে ভিশনের 217 লিটার ফ্রিজ। অনেক সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। তো 217 লিটারের উপর সাইডটা ডিপ আছে, এবং কি ডিপের যে ডুরেও কিন্তু 2টা র্যাক আছে। আর অনেক বিশাল জায়গা ডিপে, 4টা র্যাক। আর এটার হচ্ছে নিচে হবে নর্মাল, নিচের সাইডটা নর্মালে কিন্তু 3টা র্যাক আছে, একটা ড্রয়ার আছে, অনেক জায়গা। আর দূরেও 3টা র্যাক দেওয়া আছে, ট্রে। তো এই হচ্ছে 217 লিটার ফ্রিজ। আর 217-র প্রাইস পড়বে আপনার বর্তমান 33,200 টাকা। সেম পলিসিতে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আর এরপরের যে মডেলটা ফ্রিজ, এটা হচ্ছে ভিশন 216 লিটার। তো 216 লিটার ফ্রিজটা যদি আমরা ভিতরে দেখি তাহলে দেখবেন দর্শকবৃন্দ, এটা হচ্ছে উপরে নর্মাল। হ্যাঁ, যারা আমরা ডিপটা ড্রয়ার খুঁজি বা নিচে ডিপ খুঁজি তাদের জন্য এটা পছন্দের হতে পারে। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচের সাইডটা কিন্তু ডিপ হবে। ডিপে কিন্তু এটাতেও অনেক জায়গা, 4টা ড্রয়ার। তো সেম পলিসিতে আমরা কিন্তু এটা ড্রয়ারটা রেখেও ব্যবহার করতে পারবো। তো 216 লিটার ফ্রিজ, 216 লিটার ফ্রিজের প্রাইস পড়বে বর্তমান 33,500 টাকা। 10 বছর গ্যারান্টি আর 3 বছর হচ্ছে ওয়ারেন্টি প্লাস সার্ভিস। আর এরপরের যে মডেলটা, এটা হচ্ছে ভিশন 200 লিটার। তো ভিশন 200 লিটার ফ্রিজটা এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। তো এটা যদি আমরা ভিতরে দেখি তাহলে এটার মধ্যে দেখেন উপরে কিন্তু ডিপ আর নিচে নর্মাল দেখতে পাচ্ছি আমরা। তো ডিপে কিন্তু অনেক জায়গা, হিউজ পরিমাণ। এখানে কিন্তু আমরা অনেক ধরনের খাবার রাখতে পারবো, অনেক জায়গা আছে ভিতরে। আর নিচে নর্মালেও কিন্তু অনেক জায়গা। তো এই হচ্ছে আমাদের 200 লিটার ফ্রিজ। আর 200 লিটার ফ্রিজের বর্তমান বাজার মূল্য হচ্ছে
32,500 টাকা। আর এরপরের যে মডেলটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে 222 লিটার। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, সরাসরি মিরর বা আয়না, এটাতে কিন্তু চেহারা দেখা যাচ্ছে, আমাকে দেখতে পারতেছেন। তো এটা যদি আমরা দেখি, দেখেন এটাতেও কিন্তু উপরের ডিপ 200 লিটার থেকে একটু বড় উপরের ডিপ, আর নিচের সাইডটা হচ্ছে নর্মাল, লক দেওয়া আছে। নর্মালে দূরেও দেখা যায় যে 3টা ট্রে আছে, প্লাস হচ্ছে নর্মালের ভিতরেও অনেক জায়গা, অনেক খাবার দাবার রাখা যাবে। তো 222 লিটার মিররের প্রাইস পড়বে হচ্ছে আপনার 34,700 টাকা। আর দেখেন এই যে এনার্জি রেটিংয়ের ক্ষেত্রে 5 স্টার রেটেড, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, আদার্স হচ্ছে 3 বছর সার্ভিসিং। আর এরপরের যে ফ্রিজটা, এটাও কিন্তু 222 লিটার, 222 লিটার। আর এটার কালারটা ব্লু কালার, একটা ফ্লাওয়ার, হ্যাঁ, এটাতেও সেম হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। আরও মডেলের মধ্যে এখানে দেখেন অন্যান্য কালার আছে, 252 লিটারের ব্লু কালারটা, আর এটা পড়বে আপনার 262 লিটার। 262 লিটারের কালারটা অনেক সুন্দর। এখানে আছে 238 লিটার। যারা একটু নিচে ডিপ, একটু ছোট পছন্দ করেন, তারা কিন্তু 238 লিটার ফ্রিজটা দেখতে পারেন। তো 238 লিটার ফ্রিজটা কিন্তু উপরে নর্মাল, নিচে ডিপ, ডিপে 4টা ড্রয়ার, ড্রয়ারগুলোতেও কিন্তু অনেক বড় ড্রয়ার, অনেক জায়গা আছে, অনেক বড় ড্রয়ার, প্লাস ড্রয়ার ছাড়াও ব্যবহার করা যাবে। বক্স সিস্টেম করা আছে, উপরে লাইট দেওয়া আছে, রেগুলেটর, আর শাকসবজি বা ফলমূল রাখার জন্য একটা ড্রয়ার, আর হচ্ছে ডোরে 3টা ট্রে দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের 238 লিটার। 238 লিটারের বর্তমান বাজার মূল্য পড়বে 34,500 টাকা। আর এটা 240 লিটারের আরেকটা কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড রোজ। আর এটা যদি আমরা ভিতরে লক্ষ্য করি, তাহলে ভিতরে আছে হচ্ছে আপনার উপরের ডিপ, নিচের সাইডটা নর্মাল। নর্মাল ডোরের মধ্যেও 3টা ট্রে দেওয়া আছে। আর এটার বর্তমান বাজার মূল্য আছে হচ্ছে 34,500 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা মডেল আছে, এই কালারটা রেড কালার, আর এটার মডেল হচ্ছে 200 লিটার। বর্তমান বাজার মূল্য আছে এটা 32,500 টাকা। আর এটা যদি আমরা ভিতরে দেখি, এটাও কিন্তু উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় জায়গা ডিপে। যারা সিঙ্গেল ফ্যামিলি বা ছোট ফ্যামিলি আছে, তাদের জন্য খুব সুন্দর একটা ফ্রিজ। তো এরপরের যে মডেলটা, এটাও কিন্তু 200 লিটার ফ্রিজ। এটার প্রাইসটা পড়বে 33,500। এটা আবার কিন্তু আমরা একদম মিরর গ্লাস পাচ্ছি, সুন্দর একটা ফ্লাওয়ার, ব্লু কালার। এটাতেও কিন্তু নিচে ডিপ, উপরে নর্মাল। আর এখানে আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিশনের 180 লিটার। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 30,900 টাকা। আমরা যদি লক্ষ্য করি, এটা ফ্রিজটা খুললে কিন্তু ভিতরে আমরা দেখতে পাচ্ছি উপরে আছে ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল। এটাও কিন্তু ছোট ফ্যামিলির জন্য অনেক ভালো একটা ফ্রিজ। এটার কিন্তু আপনার উপর সাইডটা ডিপ, ডিপে কিন্তু অনেক জায়গা আছে, হ্যাঁ, আর নর্মালেও যথেষ্ট জায়গা আছে, অনেক বড় স্পেস। এটাও আমরা ছোট ফ্যামিলি চাইলে সুন্দরভাবে ব্যবহার করতে পারি। আর এর থেকেও যদি কারো ছোট প্রয়োজন হয়, যে না ছোটোর মধ্যে আমি ড্রয়ার পছন্দ করি, আমার ড্রয়ার সহ লাগবে, তাদের জন্যও কিন্তু আছে। এটা হচ্ছে 160 লিটার ফ্রিজ, বর্তমান বাজার মূল্য হচ্ছে 26,500 টাকা। তো এটা যদি আমরা ভিতরে খুলি, তাহলে এটা উপরের সাইডটা হচ্ছে নর্মাল, আর এটা নিচের সাইডটা ডিপ। এটাতে আবার ডিপে চাচের ড্রয়ার ব্যবহার করা হয়েছে। এই যে ড্রয়ারগুলো কিন্তু যথেষ্ট জায়গা, অনেক বড় ড্রয়ার, হ্যাঁ, 3টা ড্রয়ার আছে। আর উপরে নর্মাল সাইডেও 3টা র্যাক, অনেক বড়,
আর এখানে কিন্তু ডোরেও 3টা ট্রে দেওয়া আছে। আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে এই 150 লিটার, যারা ছোটোর মধ্যে উপরে ডিপ খুঁজেন তাদের জন্য। তো দেখেন, এটা কিন্তু উপরে ডিপ, নিচে নর্মাল, এটাও কিন্তু হিউজ পরিমাণ জায়গা। হ্যাঁ, ডিপে আমরা অনেক খাদ্য রাখতে পারবো, অনেক বড় স্পেস। নর্মালেও যথেষ্ট বড় স্পেস আছে, 2টা র্যাক আর একটা ড্রয়ার সহকারে, রেগুলেটর লক সহ। তো এর থেকেও যদি কারো ছোট ফ্রিজ লাগে তাহলেও কিন্তু ভিশনের সেটাও দেখতে পারেন। এটা পড়বে 142 লিটার, অনেক সুন্দর একটা ফ্রিজ, অনেক ছোট। যারা সিঙ্গেল থাকেন অথবা সিঙ্গেল ফ্যামিলি, তারা কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করতে পারেন। এটা উপর সাইডটা ডিপ হবে, আর ডিপে ড্রয়ারেও একটা ট্রে দেওয়া আছে। এখানেও দুগ্ধজাত জাতীয় খাবার যে বোতলে রাখা হয়, পানি জাতীয়, সেটা রাখতে পারবেন। আর নিচের সাইডটা আছে নর্মাল। নর্মালেও কিন্তু অনেক বড় জায়গা, এটাতে হিউজ পরিমাণ। প্লাস দূরে 3টা ট্রে দেওয়া আছে, এখানে অনেক কিছু রাখা যাবে। আর এটার বর্তমান প্রাইস আছে 22,900 টাকা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই ছিল আমার ভিশনের ফ্রিজের কালেকশন। ভিশনের যে ফ্রিজগুলো আমি দেখালাম, আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে আমার শোরুমের ঠিকানা হচ্ছে চান্দনা চৌরাস্তা, জয়দেবপুর রুট, গাজীপুর সদর, গাজীপুর। আর আমাদের যে ফ্রিজগুলো আছে, আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে বর্তমান এখানে 10% ডিসকাউন্ট আছে ফ্রিজের উপরে, এবং ফ্রিজ ছাড়াও আমার এখান থেকে আর অন্যান্য ধরনের প্রোডাক্ট নিতে পারেন। টিভি, ব্লেন্ডার, এসি, ফ্যান, রাইস কুকার, এসব ধরনের পণ্য পাবেন আমার কাছে। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেট আলোচনা নিয়ে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।